দেখুন বন্ধুরা, লোকটি বিকালবেলা সমুদ্রে যায় মাছ ধরার জন্য গিয়ে সেই বড়শি ফেলার পরে বড়শিতে বিশাল বড় একটি মাছ আটকে যায়। পরে সেই লোকগুলো তো সেই মাছটিকে ধরার জন্য অনেক চেষ্টা করতে থাকে। এই লোকগুলো প্রায় 3 ঘন্টা পরিশ্রম করার পরেও সেই মাছটিকে উপরে তুলতে পারতেছিল না। শেষ পর্যন্ত মাছটিকে উপরে তুলে ফেলো, কিন্তু সেই মাছটি দেখার আগে আপনি যদি বন্ধু মুসলিম হয়ে থাকেন আর এই ছবিটিকে মন থেকে ভালো লেগে থাকে, তাহলে এই ছবিটির জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা এই লোকগুলো বড়শি দিয়ে বিশাল বড় বড় ঠোঁটওয়ালা মাছ ধরে ফেলে। এটি হলো সমুদ্রের সব থেকে বড় বড় ঠোঁটওয়ালা মাছ। দেখতে কতই না সুন্দর লাগতেছিল সেই মাছটিকে। পরে এই লোকগুলো আবারও সেই মাছটিকে সমুদ্রের ভিতরে ছেড়ে দেয়।